আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হামজা ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি হামজা ডেইরি ফার্মের কালেকশনকৃত উন্নত জাতের গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 19 মে 2021 বুধবার অবস্থান করছি হামজা ডেইরি ফার্মের সামনে। আর হামজা ডেইরি ফার্ম থেকে আজকে আপনাদেরকে একাধিক উন্নত জাতের বেশ কিছু উন্নত জাতের গাভী দেখাতে যাচ্ছি। তো এই গাভীগুলো কী কী জাতের রয়েছে, কেমন হতে পারে, দামগুলো কেমন হবে, বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো হামজা ডেইরি ফার্মের মালিক প্রোপ্রাইটার আব্দুল গনি মোল্লা ভাইয়ের সঙ্গে। তো চলুন গনি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত তথ্য জানা যাক এবং এই গাভীগুলোর বিস্তারিত তথ্য এবং দামগুলো জেনে নিই। দর্শক, আমরা এখন হামজা ডেইরি ফার্ম মালিকের সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। গনি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আলহামদুলিল্লাহ। গনি ভাই, আজকে তো 19 মে বুধবার, কালেকশন কেমন আছে আজকে? আজকের এগুলো সবগুলো প্রেগনেন্ট, সবগুলো গাভী প্রেগনেন্ট। সবগুলো প্রেগনেন্ট গাভী আছে? জি। তো মোটামুটি প্রেগনেন্ট গাভী যেহেতু রয়েছে আজকে এবং দর্শকদের প্রেগনেন্ট গাভী দেখাবো, দামগুলো কেমন হতে পারে শুরুতে একটু জানান। আজকে আপনি 1,05,000 থেকে শুরু। 1,05,000 থেকে শুরু? 1,75,000 আছে। 1,05,000 থেকে শুরু করে 1,75,000-এর মধ্যে। তো আমরা দর্শকদের অনেক দিন হয়তো রোগ বালাই নিয়ে কোনো তথ্য আমরা হয়তো দিতে পারিনি, তো অনেকেই হয়তো কমেন্টস করে বা ফোন করে যে একটা বিষয় নিয়ে যে প্রেগনেন্ট গাভী হিটে আসা বা হিটে রাখে না, এই বিষয়টা নিয়ে আমাদের একটু তথ্য দিবেন আজকে। হিটে আসে না, এগুলো অনেক কারণ থাকে। এগুলো জ্বরের সমস্যা থাকলে এগুলো হিটে আসে না অনেক গরু। ওর সিমেন্ট কনসেপ্ট করে না, ওইগুলো জ্বরের সমস্যা থাকার কারণেই। তারপরে একটা বিষয় থেকে যায় গনি ভাই, যে দেখা যায় যে প্রথম বাচ্চা দেওয়ার পরে হয়তো দ্বিতীয় বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে আবার পুনরায় গাভী হিটে আসে। এগুলো কিছু জার্সি গাভীগুলো আছে, এগুলো দেখা যাচ্ছে মোটামুটি 2 মাসের মধ্যে হিটে আসে জার্সি গাভীগুলো। আর এগুলো ফিজিয়ান হলস্টিন ফিজিয়ান গাভীগুলো দেখা যায় কত কবে 3 মাস 4 মাস পর্যন্ত লাগে। আর এগুলো হিটে আসার তাড়াতাড়ি আসানো যায় হয়তো বাচ্চা ধর 40 দিন পরে, যদি গাভীগুলো কৃমির ডোজ দেওয়া যায় ঠিক মতো। কৃমির ডোজ দিয়ে লিভার টনিক জিঙ্ক খাওয়া দিলে এই গাভীগুলো দ্রুত হিটে আসে। জি জি, হিটে আসে। আরেকটা জিনিস, কিছু গাভী আছে যে বাচ্চা দেওয়ার পরে ফুল পড়ে না, অথবা বাচ্চা দেওয়ার পরে যদি কোনো গরুগুলোকে যদি যে একটা আছে ইউটিক্লিন অথবা ইউটিকেয়ার আপনি 2-3 বোতল যে খাওয়া দিল, ভিতরে যে মানে মলটা থাকে এগুলো পরিষ্কার হয়ে গেলে তাড়াতাড়ি এগুলো হিটে আসে গরুগুলো। কিন্তু অনেকে তো হয়তো খাওয়ায় না, কিন্তু এগুলো নিয়ম। এটা খাওয়া দিলে তাড়াতাড়ি হিটে আসবে গরু। মানে বাচ্চা ধর 2 দিন পরেই খাওয়া দিল, একদিন পরে খাওয়া দিল। আর একটা বিষয় আমরা একটু জেনে নিই, যেহেতু আজকে সবগুলো প্রেগনেন্ট গাভী রয়েছে গনি ভাই, প্রেগনেন্ট গাভী যেহেতু বাচ্চা দিবে হয়তো কিছুদিনের মধ্যে হয়তো বাচ্চা দেবে, তো এই বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে এদের কিভাবে পরিচর্যা করলে দেখা যায় যে গাভী সঠিকভাবে বাচ্চাটা প্রসব করে প্লাস দুধের পরিমাণটাও ঠিক থাকে, এই বিষয়গুলো নিয়ে? আসলে আমরা তো যেহেতু খামারি না অরিজিনাল, আমরা তো মোটামুটি ব্যবসায়িক ব্যাপারের মধ্যে পড়ি। আমরা তো ওরকমভাবে একটা গাভীকে প্রেগনেন্ট গাভী পরিচর্যা করতে পারি না। কারণ প্রেগনেন্ট গাভী পরিচর্যা করা অনেকভাবে করতে পারে, কারণ ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন ট্যাবলেট যদি বাচ্চা ধরে 1 মাস আগে 2 মাস আগে খাওয়ায়, ওই গাভীটা ইজি ডেলিভারি হয়, দুধের পরিমাণটা প্রোডাকশনটা বেশি হয়, মানে রোগ বালাইটা কম থাকে ওই গাভীগুলোর। কিন্তু আমরা তো ওরকমভাবে দিতে পারি না। আর আমরা তো কিনা জিনিস নিয়ে আসার পরে 1-2 দিন পর বিক্রি করে দিচ্ছি, ওরকম আমরা তো করতে পারি না। অনেক অনেক ধন্যবাদ গনি ভাইকে। তো দর্শক, আমরা শুরুতে বেশ কয়েকটা বিষয় নিয়ে আমরা হামজা ডেইরি ফার্মের মালিক গনি ভাইয়ের সাথে পরামর্শ করে নিলাম এবং গনি ভাই যে তথ্যগুলো দিলেন, আশা করা যায় যে গাভী লালন পালনের ক্ষেত্রে এই সকল বিষয়গুলো অবশ্যই আমাদের সতর্ক থাকা উচিত। জিনিস আছে, আপনার একটা জিনিস বলি, যেগুলো ওই বাচ্চা গরু দুধ ছাড়া দেওয়ার মুহূর্ত, একটা গাভী প্রেগনেন্ট হওয়ার পর দেখা যায় 7 মাস পর্যন্ত দুধ দহন করার নিয়ম, আর মধ্যে 2 মাস মানে বাদ রাখা যাচ্ছে। তো এই 2 মাসে গরুগুলো আবার স্বাভাবিক সুস্থ হয়, মানে শরীরটা ভালো হয়, খাবার দাবার খালি সুস্থ মানে ভালো থাকে, পরবর্তী দুধ বেশি হয়। দুধ ছাড়া দেওয়ার সময় বেশি দুধের গাভীগুলো কিন্তু অনেক প্রবলেম হয়, অনেক যে সময় দুধটা ছাড়া দিবে। এই হলস্টিন ফিজিয়ান যে জার্সি অরিজিনাল পিওর গাভীগুলো তো আপনার দুধ ছাড়া দিতে চায় না সহজে। একে যদি ঠিক মতো দহন করা যায়, কালকে সকালে বাচ্চা দেবে, আজকে সন্ধ্যায় দহন করা যাবে, এরকম দোহানো যাবে। কিন্তু দুধ ছাড়া দিতে চায় না, এগুলো দুধ ছাড়ানোর সময় অনেক কষ্ট হয়। এগুলো দুধ ছাড়ানোর সময় অনেকটা খেয়াল করতে হয়, যে ছাড়ানোর পরে দেখা যাচ্ছে যে দুধ বানানো জমে থাকে অনেক, কিন্তু 5 দিন 7 দিন পর ও বাটটা চেক করতে হয়, নাহলে ওই জমার দুধ কিন্তু আবার বাটে বসে যায়, অনেক বাট নষ্ট হয়। দুধ ছাড়ানোর সময় অনেক বাট কিন্তু নষ্ট হয়, অনেকগুলো, এগুলো খেয়াল না করার কারণে কিন্তু। এই জন্য দুধ ছাড়ানোর সময় যারা নতুন খামারি অত পুরাতন খামারি সবাইকে বলি আপনারা মানে সর্বোচ্চ সময় গাভীকে খেয়াল রাখবেন, ওই উট বানটা দেখবেন যে আসলে ঠিক আছে নাকি। কারণ একটা গাভীর অমূল্য সম্পদ হলো একটা বাট। যদি একটা গাভীর চোখ কানা, 2টি চোখও কানা থাকে কোনো সমস্যা নেই,
যদি একটা বাট নষ্ট হয়ে গেলেও গাভীর কোনো মূল্যই নেই, এরা শুধু কষের কাছে বেচতে হবে। এই জন্য গাভী গরু, প্রেগনেন্ট গরু অথবা বাচ্চা সহ গরু যখনই যেখান থেকে সংগ্রহ করবেন, প্রথমে বাটগুলো ভালো করে চেক করে নেবেন। অসংখ্য ধন্যবাদ গনি ভাইকে। তো দর্শক, আমরা চলুন এখন এক এক করে হামজা ডেইরি ফার্মের গনি ভাইয়ের খামার থেকে যে গাভীগুলো রয়েছে, চলুন এক এক করে সেই গাভীগুলো দেখে নিই এবং দামগুলো আপনাদেরকে জানাই। দর্শক, শুরুতে আমরা একটা বড়সড় গাভী দেখছি, 181 নাম্বার ট্যাগ দেওয়া আছে। গনি ভাই, এই গাভীটা কি জাতের? এটা হলস্টিয়ান ফিজিয়ান, অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান। এটা হলস্টিয়ান ফিজিয়ান অরিজিনাল। জি জি। দাঁতে কয়টা এটা? গাভীটার দাঁত 4টে হয়েছে, কিন্তু এর আগে একবার বাচ্চা দিছে, মানে দাঁত হওয়ার আগে একটা বাচ্চা হয়েছে গাভীটা। আচ্ছা, এখন 4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত। এখন 4 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে। সেকেন্ড বাচ্চা দিবে। এটা 9 মাস প্রেগনেন্ট। 9 খুব খুব ভালো পার্সেন্টেজ, খুব ভালো জাতের। এর গাভীটার এত চামড়া টামড়া পাতলা, দেখছেন একবারে চামড়া সব, সারা শরীর এত নরম। আর পালান 4টে বাটো 4 জায়গাতে। দেন রকগুলো কত মোটামুটি, একবারে পিছনে যেরকম জায়গা, সামনে সেরকম জায়গা। গনি, আমরা যেটা জানি যে মাথাটা কত সুন্দর, দেখছেন একবারে অরিজিনাল মাথা। এবং রগের বিষয়টা যেটা বললেন, যে রগটা যদি একটু বেশি মোটা থাকে, এটা কি দুধ? হ্যাঁ হয়, সেক্ষেত্রে হয়। যেগুলো তবে জাত গরু হইতে হবে, না হলে হবে না। আচ্ছা আচ্ছা। তো এই গাভীটা আপনার সেকেন্ড বাচ্চা দেওয়ার পরে দুধের পরিমাণটা কেমন আসে? গাভীটা তো আশা করছি সেকেন্ড বাচ্চাতে দুধ 17 থেকে 18 থাকবে। 17 থেকে 18। যেখান থেকে সংগ্রহ করেছি, যে খামার থেকে, প্রথম বিয়ে ওরা 14-15 দুধ দহন করছে, একবারে লিগেলে এনে কোনো রকম পার্সেলিটি নেই। এই অবস্থায় দামটা তাহলে কত রাখবে? বাটা খুব সুন্দর, মানে এক কথায় পারফেক্ট গাভী। এগুলো নতুন খামারিদের জন্য, তো পুরাতন খামারিদের জন্য, সবার জন্য এটা পারফেক্ট। শুধু দাম 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে কিনলে যে গাভীর দুধ বেশি হবে, এটা কোনো কথা না। এই গরুগুলো আপনার যেটুকু দুধের পরিমাণ থাকবে, আশা করি ও 2.5 লাখ টাকা দিয়ে 3 লাখ টাকা গরু কিনলে ও পাশাপাশি চলে যাবে। খালি বড় হলে দুধ হবে না, ওর জাত লাগবে, মান লাগবে, ওর কোয়ালিটি লাগবে। জাত, মান, কোয়ালিটি এবং সব দিক বিবেচনা করে যদি গাভী কিনা যায়, তাহলে দেখা যায় যে ঠকার সম্ভাবনা খুব কম থাকে। তো গনি ভাই, এই গাভীটার দামটা কত আসবে? এটা চাওয়া একটু বেশি, 1,75,000 টাকা দামের দাম। 1,75,000 টাকা। আচ্ছা, 1,75,000 টাকার 181 নাম্বার ট্যাগ দেয় গাভীটা দেখে নিচ্ছি। দর্শক, একদম শুরুতে আমরা একদম পারফেক্ট একটা গাভী দেখে নিচ্ছি। আপনাদের পছন্দ হলে এক এক করে সবগুলো গাভী আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে গনিবের সাথে কথা বলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। পরবর্তী গাভী গনি ভাই, এই মুহূর্তে আমরা 189 নাম্বার ট্যাগ দেওয়া গাভীটা দেখছি, খুবই সুন্দর একটা কালার। এটা কি জাতের? এটা ক্রস, হলস্টিয়ান আর জার্সির ক্রস। হলস্টিয়ান এবং জার্সি, খুবই ভালো পার্সেন্টেজের বকনাটা। এখনো দাঁত হয় নাই, কিন্তু এখনো দাঁতে না, দাঁত হয়নি এখনো। আচ্ছা, দাঁতে নি। এগুলোর পার্সেন্টেজ কেমন আছে? এগুলো পার্সেন্টেজ 80-র উপরে আছে, খুব ভালো জাত, মানসম্মত বকনা এটা। আর প্রেগনেন্ট কত মাসের? এটা 9 মাস চলছে, 8.5 মাস প্রেগনেন্ট। কারণ ওর পালানটা দেখেন, পালানের বিশাল এরিয়া, পালানের বিশাল এরিয়ার শরীরটা এত মানে স্বল্পে গাভীটার, বকনাটার, দেখছেন 8.5 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, 8.5 মাস, এখনো মোটামুটি সময় আছে হালকা। 4টে বাটও 4 জায়গাতে, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বকনা। এখনো দাঁত হয়নি তো এগুলো, তো যেহেতু এখনো দাঁত হয়নি, না, দাঁত হয়নি, 8 মাসের প্রেগনেন্ট। এগুলো দুধের পরিমাণ কেমন থাকবে? এগুলো 10-12 কেজি প্রথম বিয়ান থাকবে, 10 থেকে 12 কেজি। 10 থেকে 12 কেজি। জি জি। আচ্ছা, 10 থেকে 12 কেজি আসলে এখন দামটা কত রাখবেন? এটা এখন যদি কেউ নেয়, দাম পড়বে আপনার 1,15,000 টাকা। 1,15,000 টাকা। 1,15,000 টাকা দাম পড়বে। আচ্ছা, 1,15,000 টাকার আমরা 189 নাম্বার ট্যাগ দিয়ে গাভীটা দেখে নিচ্ছি। তো গনি ভাই, এই যে দেখা যাচ্ছে যে এখনো দাঁত হয়নি, তারপরে দাম, এটা দাঁত হয় না, কত বড় হয়েছে। আর চার দেখেন, 12 সামনের ওই পালানের ঝুলটা দেখছেন এখনই কত। কারণ একটা বকনা কিনতে লাগে 90,000 টাকা, 95 1 লাখ টাকা, এত বড় বকনা। এটা 8.5 মাস প্রেগনেন্ট, দাঁত হয়নি, ওর জাত, মান, কোয়ালিটি সম্পূর্ণ, চামড়াটা এত পাতলা, খুবই পাতলা। জি, দেখার মতো বকনা, অসাধারণ একটা, মানে এক কথা মানে খুব সুন্দর, মানে দেখতেও সুন্দর, ও জাতটাও সুন্দর, মানে সবই ভালো বকনাটা। জি, আমরা তাহলে আরেকটা গাভী দেখে নিলাম দর্শক। দ্বিতীয় যে গাভীটি দেখছি, খুবই সুন্দর একটা গাভী, এখনো দাঁত হয়নি কিন্তু এই গাভীটা 8.5 মাসের প্রেগনেন্ট আছে। আমরা চলুন পরবর্তী গাভী দেখি। গনি ভাই, এই মুহূর্তে আমরা কালো রঙের একটা গাভী দেখছি, 182 নাম্বার ট্যাগ দেওয়া আছে। এই গাভীটা কি জাতের? এটা ফ্রিজিয়ান, এগুলো পিওর ফ্রিজিয়ান, অরিজিনাল, মানে এর মধ্যে কোনো ভেজাল নাই, একবার অরিজিনাল ফ্রিজিয়ান। পার্সেন্টেজ কেমন আছে? পার্সেন্টেজ তাকালে 90-র, বাংলাদেশে তো 100 হয় না, 100 বললে ভুল হবে, এটা 90+ আছে, 90+ এর আছে। এটা কি পার্সেন্টেজ দাঁত হয়েছে গনি ভাই? এটা 2 দাঁত হয়েছে, মানে 2 দাঁত মাত্র বের হয়েছে কয়েকদিন হলো। এটা এই গাভীটা দেখেন, গলাটা কত, মানে সেখানে এর চামড়াটা দেখেন কত পাতলা, একবারে পাতলা চামড়া, একবারে দেখছেন চামড়া পাতলা। ও গাছ শরীরের ইয়েটা কি, 4টে বাট 4 জায়গাতে, মানে খুব ভালো মানের গাভীটাও।
দুই দাঁত হচ্ছে আর কি। দুই দাঁতে হচ্ছে, মানে দুই দাঁত পড়ছে কয়েকদিন হলো। জি। ওর পালানের গিটা আপনি দেখেন, 4টে বাট আর একবার পিছাবের দাঁত থেকে পালানোর জায়গা। বাচ্চা তো প্রথম বাচ্চা দিবে? জি, প্রথম বাচ্চা দিবে, আর অনেক বড় সড়ো গাভি এটা। কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার? এটা সময় বেশি নাই, হয়তো 15 দিন। 15 দিনের মতো। জি জি। কেমন দুধের পরিমাণটা আসলে আপনাদের অভিজ্ঞতার আলোকে কেমন থাকবে আশা এগুলো করি? আশা করা যায়, এগুলো তো শরীর গ্যারান্টি দেওয়া যাবে না, এগুলো 14-15 এরকম হবেই। তবে তো অনেক বড় সাইজের গাভি। 14-15। হুম। 14-15 আসলে দামটা কত রাখবেন? এটার দাম 1,60,000 চাওয়া। 1,60,000 টাকা। জি জি। 1,60,000 টাকার 182 নাম্বার ট্যাগ দেয়া গাভিটা দেখে নিলাম দর্শক এই মুহূর্তে। আপনারা যদি এই গাভিগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে গনি ভাইয়ের সাথে কথা বলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। অনেকগুলো গাভি রয়েছে আজকে, প্রেগনেন্ট গাভি। তো চলুন আমরা পরবর্তী গাভি দেখি। দর্শক এই মুহূর্তে আমরা 183 নাম্বার ট্যাগ দেয়া গাভিটা দেখছি। গনি ভাই এই গাভিটা কি জাতের? এটা হলস্টিন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? এটা দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি। এটা এখনো দাঁত হয়নি না, দাঁত এখনো হয় নাই। এটাও খুব ভালো পার্সেন্টেজের গাভি। আসলে মুখে বলে হয়তো কাউকে বোঝাতে পারবো না, যারা গরু এখন তো সবাই চেনে, তারা গরু দেখলে বুঝতে পারবে এটা পার্সেন্টেজ, জাত, মান, ওর কোয়ালিটি সব সম্পূর্ণ বুঝতে পারবে একবারে। আচ্ছা আচ্ছা। কেমন আছে পার্সেন্টেজ দিকে যদি? এগুলো আপনি 80-র উপরে, 85 আছে এই গরুটা। 85। গরু দেখলেই বোঝা যায়, আমি আসলে বললে তো আর মানুষের বোঝাতে পারবো না। গলাটা দেখেন কত চিকন, ওর চামড়া, উলান পালান দেখলে অনেকেই মার করতে পারে, অনেকে বুঝতে পারে এখন। আচ্ছা। তো গনি ভাই এটা কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা বাচ্চা দেবে 2-3 সপ্তাহ লাগবে এখানে। 2-3 সপ্তাহ। 2 থেকে 3 সপ্তাহ লাগবে। দুধের এখন তো উলান পালান মোটামুটি ছেড়ে হ্যাঁ, দিয়েছে। এগুলো খুব ভালো পার্সেন্ট জাতের গরু, তো এগুলো দেখা যায় সচরাচর সকালবেলা 10 কেজি দুধ থাকে এগুলো। আচ্ছা আচ্ছা। দামটা কেমন আসবে এখন? এটার দাম পড়বে আপনার 1,55,000 টাকা। 1,55,000 টাকা। দর্শক আমরা 1,55,000 টাকার আরেকটা কিন্তু আমরা অরিজিনাল জাতের গাভি দেখে নিচ্ছি। কোয়ালিটি সম্পূর্ণ গাভি আছে, সবগুলো গাভি। এবং সবগুলো গাভি গনি ভাই যেটি জানাচ্ছেন যে সবগুলো গাভি কিন্তু কোয়ালিটি সম্পন্ন গাভি হয়তো আমরা দেখব শেষ মুহূর্ত পর্যন্ত। অতএব আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই অপেক্ষায় থাকুন। চলুন আমরা পরবর্তী গাভি আপনাদেরকে দেখাই। গনি ভাই এই মুহূর্তে 184 নাম্বার ট্যাগ দেয়া গাভি দেখছি। এই গাভিটা কি জাতের? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁতে কয়টা? 4 দাঁত। এটা 4 দাঁত না? এটা প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দিবে। এটা কতদিনের প্রেগনেন্ট আছে? এটা 9 মাসে, মোটামুটি 3 সপ্তাহ টাইম আছে, 20 থেকে 21 দিন। 20-21 দিনের মতো সময় আছে। পার্সেন্টেজ দিকে তাকালে এগুলো সব 80-র উপরে আছে আজকের গরু, ভালো পার্সেন্টেজ সবগুলো। দুধের পরিমাণ কেমন থাকবে এগুলো? এগুলো 14-15-16 এরকম। 14-15-16 এরকম। দামটা কত আসবে গনি ভাই এটা? এটা দাম পড়বে 1,65,000 টাকা। 1,65,000 টাকা। 1,65,000 টাকার 184 নাম্বার ট্যাগ দেয়া গাভি দেখছি। তো গনি ভাই এই যে এই সকল গাভি আমরা শুরু থেকে দেখছি, আরও হয়তো দেখবো, আপনি বলছেন যে কোয়ালিটি সম্পন্ন গাভি, আসলে এই গাভিগুলো একটু দানাদার খাদ্যর তালিকা যদি আমাদের একটু দিতেন সংক্ষিপ্ত আকারে। খাদ্য বলতে এগুলোকে এই বর্তমানে এখনো এই প্রেগনেন্ট অবস্থায় গরুগুলোকে 5 কেজি 6 কেজি সারাদিনে দিতে হবে খাদ্য, সকাল বিকাল মিলে 5-6 কেজি। আর ঘাস খড় যেটা খাবে এটার কোনো পরিমাণ নাই, সব যা পারে তাই খাবে। আচ্ছা। দানাদার খাদ্য আপনার যেটা খোল বা? হ্যাঁ, খোল, ভুসি, গমের ভুসি, খেসারি ভুসি, ভুট্টার গুঁড়ো, এগুলো মিক্স করে সব খাওয়াইতে হবে। অসংখ্য ধন্যবাদ গনি ভাই। তাহলে আমরা পরবর্তী যে গাভিটা রয়েছে চলুন সেটা দেখি। দর্শক এই মুহূর্তে আরও একটা সুন্দর একটা গাভি দেখছি। মাথার দিকটা দেখেই মনে হচ্ছে খুবই সুন্দর একটা গাভি। গনি ভাই এই গাভিটা কি জাতের? এটা হলস্টিন ফ্রিজিয়ান। এটা দাঁত হয়নি কিন্তু। হলস্টেইন ফ্রিজিয়ান এখনো দাঁত হয়নি না? এটার দাঁত হয়নি। 179 নাম্বার ট্যাগ দিয়ে 179 নাম্বার ট্যাগের। প্রেগনেন্ট আছে কত মাস? এটা 8 মাস মোটামুটি 10 দিন। এটা 20-25 দিন পর বাচ্চা দেবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা। পার্সেন্টেজ দিকে তাকালে এগুলো কেমন আছে? কি বলবো, এগুলো দেখলেই তো বোঝা যায় ভালো পার্সেন্টেজের গরু এগুলো। এগুলো সবগুলো ভালো পার্সেন্টেজ আছে, 85 আছে, 80 আছে এরকম। আচ্ছা আচ্ছা। দুধের পরিমাণ কেমন থাকবে? এগুলো ইনশাল্লাহ এর মায়ের যেখান থেকে সংগ্রহ করা, এর মায়ের দুধের রেজাল্টটা ভালো ছিল, আমি যেখান থেকে দেখছি আর কি। এটা হলো দ্বিতীয় বিয়ানের বাচ্চার গাভিটা। ওই গাভিটা দ্বিতীয় বিয়ানের যে বাচ্চাটা দিয়েছিল সেটা। এটা মোটামুটি ওর মায়ের 17-18 দুধ হয়েছে আমি দেখছি, সেই হিসেবে ওর মায়ের সে জাত মানটা অনেক ভালো হয়েছে। এখনই পালানটা ধুলো মানে ছাড়তেছে অনেক, আর মাজাটা অনেক ভারী। আচ্ছা। দামটা কত আসতে পারে? 1,25,000 দাম পড়বে। 1,25,000 টাকা। জি। 1,25,000 টাকার গাভিটা আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি। আমরা পরবর্তী গাভি দেখি চলুন। দর্শক এই মুহূর্তে মাঝারি আকৃতির একটা গাভি দেখছি, 187 নাম্বার ট্যাগ দিয়ে আছে। গনি ভাই এই গাভিটা কি জাতের? একবারে জার্সি, পিওর জাতের জার্সি, এগুলো অরিজিনাল জার্সি। এটা মিল বিটার জার্সি, বাগাবাড়ি মিল বিটার জাত। আচ্ছা আচ্ছা। বাগাবাড়ি মিল বিটার। হ্যাঁ, মিল বিটার জার্সি। তো এটার দাঁতে কয়টা? হ্যাঁ, এটা 2 দাঁত। 2 দাঁত। 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে?
হ্যাঁ, এর প্রথম বাচ্চা দিবে, এটা প্রথম বাচ্চা দিবে। ওর মাথা দেখছেন, কানগুলো দেখছেন, গার মানে পিছের থেকে সামনের দিকটা একই লেভেল, সামনের দিকটা একবারে লেভেল বেশি। এগুলো মিল বিটার জাতের জার্সি তো আমার বাগাবাড়ি এলাকার বাগাবাড়ি মিল বিটার একটা ঐতিহ্য আছে বা গাভীর যে এই জাতের জার্সিগুলো সিমেন্টগুলো আমাদের দিকে পাওয়া যায় এখনো, ভালো মানের জার্সি। তো গনিবে এই গাভীটার সচরাচর দুধ কেমন আসবে? এগুলো এটা প্রথম বিয়ানে 15 থাকবে গ্যারান্টি, যেখানে 15-16, কিছু গরু 18 পর্যন্ত আসে প্রথম বিয়ানে। ওর শরীর মানে তুলোর মতো নরম, দেখেন ওর শরীরটা দেখলেই বোঝা যাচ্ছে এত নরম, ওর শরীর মানে খেলতেছে আমরা, এত পাতলা। খুব সুন্দর একটা গাভী, গাভীটা দেখতে অনেকটা সুন্দর, কোয়ালিটি সম্পন্ন, খুব কোয়ালিটি সম্পন্ন গাভী। তো এই গাভীটার দামটা কত রাখবেন? এটা 1,55,000 দাম পড়বে। 1,55,000 টাকা। 1,55,000 টাকার। দর্শক এই মুহূর্তে যে গাভীটা দেখে নিচ্ছি 187 নাম্বার ট্যাগ দেওয়া আছে। আমরা শেষ মুহূর্তে যে গাভীটা রয়েছে চলুন সেটা আপনাদেরকে দেখাই। দর্শক শেষ মুহূর্তে 188 নাম্বার ট্যাগ দেওয়া গাভীটা দেখছি। গনি ভাই এটা কি জাতের গাভী? এটা জার্সি ফিজিয়ান ক্রস। জার্সি ফিজিয়ান ক্রস আছে না? খুব ভালো পারছে, এটা খুব ভালো গাভী। দাঁতে কয়টা? সবগুলো ভালো, 4 দাঁত। 4 দাঁত। এটা মাদার একের গাভী তো খুব ভালো, ওর তোলান পালান ভালো আছে, এগুলো দুধের পরিমাণটা ভালো হবে। এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? এর প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা, জি। প্রথম বাচ্চা পালানোর জায়গা অনেক বেশি পরিমাণ জায়গা হয়েছে গরু হিসেবে। আচ্ছা, এটা কিন্তু 4 দাঁতে প্রথম বাচ্চা। জি, গরু হিসেবে গরুর দুধের পরিমাণটা বেশি হবে, অনেক বেশি হবে। উলান সাবার তো অনেক উলান সাবার, পাতার উলান আমরা কত পাতলা দেখছি না একবারে, এখনো প্রচুর পরিমাণ জায়গা আছে পালানে, অনেক উলান হবে। আচ্ছা, দুধের পরিমাণটা মোটামুটি কেমন আসবে এটার? এগুলা সর্বনিচে 12, একবারে নিচে 12, উপরে 13-14 থাকবে, 13 লিটার থাকবে। আচ্ছা, 12-13 থাকবে। জি, 12-13 থাকবে। প্রথম বাচ্চাই 12-13 আসলে? হ্যাঁ, 12 থাকবে। দামটা কত রাখবেন এখন? এটার দাম পড়বে 1,25,000 টাকা। 1,25,000 টাকা। জি। দর্শক আমরা শেষ মুহূর্তে 188 নাম্বার ট্যাগ দেওয়া গাভীটা দেখছি। 1,25,000 টাকা কিন্তু এই গাভীটার দাম পড়বে। আপনারা যদি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে গনিবের সাথে কথা বলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। শেষ মুহূর্তে আমরা গনিবের সাথে পরামর্শ করে নেব। গনি ভাই, আমরা একটু শেষ মুহূর্তে জানতে চাচ্ছি যে এই যে আজকের যে গাভীগুলো দেখানো হলো, দেখা যাচ্ছে ঈদের পরে এসে এখন যাতায়াত ব্যবস্থার কি অবস্থানে আছে বা কিভাবে আপনারা বিক্রয় করছেন একটু যদি সংক্ষিপ্ত আকারে জানান। এখন মোটামুটি 1 মাসের মধ্যে আমরা অনলাইনে সব গরু অনলাইনে বিক্রি করা হচ্ছে, আমাদের সপ্তাহে 15-20টা যাই বিক্রি হচ্ছে সব অনলাইনের মাধ্যমে। মানে এখন তো আর কোনো কাস্টমার আসতে পারছে না, গাড়ি ঘোড়া মানে চলে না ঠিক মতো, অনলাইনে বিক্রি হচ্ছে। গনি ভাই, এই যে হয়তো এখন অনলাইনে বিক্রয় করার পর আপনারা তো গাভী পৌঁছে দিচ্ছেন, বাসায় পৌঁছে দিচ্ছি হয়তো আমাদের দায়িত্ব নিয়ে, কিন্তু ভাড়া তাদেরকে দিতে হয়। হয়তো আমাদের পরিচিত গাড়ি অথবা আমাদের নিজস্ব গাড়ি আছে, এগুলো আমরা দায়িত্ব মতো নিয়ে পৌঁছে দিচ্ছি, ভাড়া তাদেরকে দিতে হয়। একটা বিষয় যদি আমরা একটু জানতে চাই যে আসলে দেখা যায় যে এই যে যাতায়াতের সময় হয়তো ছোট বাচ্চা নিয়ে গাভীর যে বাচ্চাগুলো থাকে, এই বাচ্চাগুলো কেমন বয়স হলে তারা সুবিধা মতো নিয়ে যেতে পারে? আসলে এখানে আমাদের শুধু আমাদের লাভটাই আমরা বুঝি, কিন্তু আসলে আমাদের যেসব কাস্টমার আছে, ক্রেতা আছে, তাদের হয়তো আমরা তাদের কিন্তু অনেকটাই বুঝতে পারি না। তার কারণ হচ্ছে ছোট বাচ্চা সহ গরু আমরাই ছোট বাচ্চা টিকাইতে পারি না। একটা ছোটো বাচ্চার নানান সমস্যা, যেমন পাতলা পায়খানা, ওর কলেরা, ডায়রিয়া, ঠান্ডা, বিভিন্ন ধরনের রোগ হয়। একটা বাচ্চা 15 দিন যদি না যায়, একটা বাচ্চা ওর মায়ের গর্ভের থেকে জন্মানোর পরে সর্বনিচে 15 দিন না যাওয়া পর্যন্ত সে ঝুঁকিমুক্ত হয় না। যেটা আমি মনে করি, যেটা আমার ব্যক্তিগত মত, অথবা আরেকটা জিনিস আমি যেটা বলতে পারি গর্বের সাথে, মানে আমার ফার্মে যত গরু বাচ্চা দেয়, আমার মনে হয় কোনো জায়গাতে গরু বাচ্চা দেয় না। এমন সপ্তাহে আমার ফার্মে 15টা 10টা 20টা গরু বাচ্চা দেয় না। কারণ এর জ্বালা আমি বুঝি, যে দিচ্ছে 20টা গরু বাচ্চা দিয়ে আমার কাছে 2টা 3টে মারা যাচ্ছে, 4টে মারা যাচ্ছে, কিচ্ছু করার নেই। কারণ আমরাই টিকাতে পারি না। তাহলে এই গরুগুলো যারা নতুন লোক, যারা নতুন খামারি, কীভাবে টিকাবে? এরা কিন্তু অনেক সংকোচ থাকে। তার কারণ হলো তারপরেও তাদেরকে নিতে হচ্ছে, কারণ আমাদের এখানে গরু থাকে না ওইরকম। গরু বাচ্চা দিচ্ছে 1 দিন 2 দিন নয়, 3 দিনের সাথে সাথে বিক্রি হচ্ছে, প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। তারা জানার পরে নিচ্ছে, কিন্তু আসলে 15 দিন না যাওয়া পর্যন্ত একটা বাচ্চা ঝুঁকিমুক্ত হয় না, রিস্ক থাকে বেশি, মানে এগুলো অনেক রিস্ক থাকে। তারপর আমরা বিক্রির স্বার্থে বলতেছি না ভাই কিছু হবে না, নিয়ে যান, আমরা কত পাঠাচ্ছি এসে নানান বুঝতে তাদেরকে দিয়ে দিই। কিন্তু আসলে এদের দেওয়া আমাদের দেওয়া তো ঠিক না, কিন্তু ঠিক না হলেও তাদের কত কিনা লাগবে তো। সেদিক থেকে আমরা যতদূর জানি যে আপনারা হয়তো রাখাল দিয়ে পৌঁছে দেন, গাড়িতে রাখাল থাকে। হ্যাঁ, রাখাল থাকে, হয়তো রাখালের এইটা তাদেরকে দিতে হয়, আমরা কষ্ট তাদের দিতে হয়। রাখাল যদি একটু দেখে শুনে নিয়ে যায় তাতে কোনো সমস্যা আছে? না, সমস্যা নেই। রাখাল থাকলে গরুগুলো সেফ থাকবে।
অসংখ্য ধন্যবাদ গনি ভাইকে। দর্শক, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো বিষয় নিয়ে গনি ভাইয়ের সাথে আলোচনা করেছি এবং মাঝপথে আপনাদেরকে আজকে সবগুলো প্রেগনেন্ট গাভী দেখিয়েছি এবং এই সময় অনলাইনে দেখা যাচ্ছে গাভী বিক্রয় হচ্ছে বেশি। আমি ব্যক্তিগতভাবে গনি ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই, গনি ভাই, যেহেতু অনলাইনে এখন বেশি ক্রয় বিক্রয় হচ্ছে এবং আমার দর্শক ভাইরা দেশ এবং দেশের বাইরে সবাই এখন অনেক সতর্কবান, তো এই মুহূর্তে কোনো প্রতারক চক্র আসলে এই ডেইরি সেক্টরে প্রতারণার ফাঁদ ফেলছে কিনা? হ্যাঁ, আছে। যারা প্রতারক চক্র, যারা মানুষের দোকানের টাকা নিচ্ছে, মানে ফাঁকি দিন, তাদের ব্যবসা এরকম আজীবনই থাকবেই। মানে তারা আপন পর্দা হতে বোঝেন। একটা কথা আছে, চোরে শোনে নাকি ধর্মের কাহিনী। কারণ হলো ভালো মন্দ এগুলো যারা কিনবে তাদেরকে যাচাই বাছাই করতে হবে। ওটা আমরা বলতে গেলে হয়তো আমাদের নানান সমস্যা, ওটা তারা বুঝবে। অনেক ধন্যবাদ দর্শক, আপনাদেরকে শেষ মুহূর্তে ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। আর বিদায় বেলায় একটি কথাই আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা অবশ্যই প্রতারক চক্রের হাত থেকে মুক্ত থেকে সঠিক মানের গাভী ক্রয়ের লক্ষ্যে সঠিক ব্যক্তি, খামারি বা ব্যবসায়ী যাই বলে না কেন, আপনারা যদি যাচাই বাছাই গাভীর জাত, মান, কোয়ালিটি যাচাই বাছাই করে এবং সেই সাথে খামারি বা ব্যবসায়ীকেও যাচাই বাছাই করে যদি গাভী কিনতে পারেন, তাহলেই আপনি সফলভাবে ডেইরিকে এগিয়ে নিতে পারবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।